আমাদের ঘরের বা রুমের প্রথম সৌন্দর্য হচ্ছে সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটা যদি একদম নতুনের মতো থাকে আর একদম ঝকঝকে তকতকে থাকে তাহলে রুমের সৌন্দর্যের কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। আবার এই ফ্যান শুধু সৌন্দর্য না, যাদের ঠান্ডাজনিত প্রবলেম আছে বা অ্যালার্জির প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এটা খুবই ক্ষতিকর। ময়লা থাকা তাদের জন্য কিন্তু এটা ক্লিন রাখা খুবই জরুরি। অথচ আমরা অনেক গৃহিণীরাই কিন্তু এই ফ্যানটা ক্লিন করার ব্যাপারে অনেকটা অবহেলা করে থাকি, সহজে ক্লিন করতে চাই না, আলসেমি করি। আপনার হাতের কাছে যদি একটা উপকরণ থাকে, জাস্ট একটা উপকরণ থাকে, তাহলে যত ময়লাই হোক না কেন এই ফ্যানটা এক চুটকিতে 1 মিনিটের মধ্যে ক্লিন করতে পারবেন। তো আজকে একদম ম্যাজিকের মতো একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন এই ফ্যানটা কিন্তু বেশ ময়লা হয়ে গিয়েছে। আমাদের শীতের সময় কিন্তু ফ্যান ক্লিন করা হয়ই না একদম। তো গরম যখন আসে তখন ফার্স্টের দিকে কিন্তু এই ফ্যানটা ক্লিন করা খুবই জরুরি। তার জন্য কিন্তু আজকে এই ফ্যানটার ক্লিনিংয়ের একটা ভিডিও নিয়ে এসেছি, আর প্লাস একটা ম্যাজিকের মতো একটা ভিডিও নিয়ে এসেছি। 1 মিনিটও লাগবে না আপনার এই ফ্যানটা ক্লিন করতে। যে উপকরণটি লাগবে সেই উপকরণটা কিন্তু আমরা ফেলে দিই, নর্মালি আমরা ফেলে দিই। তো একেবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে আমি এটা ক্লিন করব। আর একদমই কথা বাড়াবো না, একদম সরাসরি চলে যাচ্ছি ক্লিনিংয়ের প্রসেসিংয়ে। তো দেখুন এখানে একটা আমি কোল বালিশের কাভার নিয়েছি। এই কোল বালিশের কাভারটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো একটা কাভার। তো এই কাভারটা আজকে ফেলে না দিয়ে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পুরো ম্যাজিক, একদম পুরো ম্যাজিক। আপনারা জাস্ট দেখে বুঝবেন যে জিনিসটা কি। যেসব আপুরা ফ্যান ক্লিন করতে আলসেমি করেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের কাছে মনে হবে উইকলি ক্লিন করা কোনো ব্যাপারই হবে না। তো কোল বালিশের কাভারটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে তারপরে এখানে দেখুন এই ফ্যানটা কিন্তু আমার বেশ ময়লা হয়ে গিয়েছে, প্রায় লং টাইম কিন্তু ক্লিন করা হয়নি। তো এটা কিন্তু এতটা ময়লা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মানে একদম আস্তরণ পড়ে গিয়েছে। তো এটা আমি এই যে কোল বালিশের কাভারটা হাতার মধ্যে ঢুকিয়ে নিলাম, ঠিক এইরকম করে দেখুন ঢুকিয়ে নিলাম। ঢুকানোর পরে ঠিক এরকম করে ঠিক হাত দিয়ে এইভাবে করে টান দিয়ে মুছে নিব। দেখুন মুছে নিলে কি হবে, একদম পুরো ম্যাজিকের মতো কাজ করবে। ফ্যানটা যদি হালকা ময়লা থাকে তাহলে একবার মুছে নিলে হয়ে যাবে। আর যদি বেশি ময়লা হয়ে থাকে, ডিপলি ময়লা হয়ে থাকে, তাহলে কি করবেন, ফ্যানটাকে একবার একটু মুছে নিয়ে, সম্পূর্ণ মুছে নিয়ে তারপরে কাভারটাকে একটু ভিজিয়ে সাবানের পানি দিয়ে একটু চুবে নিয়ে আসবেন। এনে ঠিক এরকম করে একবার টান দিলে দেখবেন একদম পুরো ম্যাজিক। তো কাভারটা দিয়ে যদি এভাবে মুছে নেন তাহলে কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে ফ্যানটা, যত পুরাতন আর যতই ময়লা হোক না কেন। তো এরকম কোল বালিশের কাভার, পুরাতন কোল বালিশের কাভার বা ফেলে দেওয়ার মতো কাভার ভুলেও ফেলে দিবেন না। এই কোল বালিশের কাভার শুধু ফ্যান না, অনেক জিনিস ক্লিন করা যায়। ইচ্ছা করলে আপনি যদি সুগৃহিণী হয়ে থাকেন, সঞ্চয় গৃহিণী হয়ে থাকেন, তাহলে এই পুরাতন জিনিসগুলো কাজে লাগিয়ে আপনি অনেক টাকা সংসারে সেভ করতে পারেন। তো দেখুন এই ফ্যানটা কতটা ময়লা ছিল একদম ফার্স্টের দিকে আমি দেখিয়েছিলাম, আর এখন দেখুন কতটা ডিফারেন্স, একদমই ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে একটি লাইক আর আপনার ছোট্ট একটি কমেন্টস করবেন। আপনার ছোট্ট একটি কমেন্টস আমার জীবনের জন্য হয়তো অনেক মূল্যবান হয়ে উঠবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিবেন আর ছোট্ট একটি কমেন্টস করে যাবেন। আর এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।